ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু চ্যানেল। আমি পিয়ালি লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছো? বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় অনেকটা পথ এগিয়েছি, আর একটু পথ বাকি আছে, তোমাদের হাত ধরেই এগিয়ে যাব। নতুন বন্ধু যারা আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধু যারা আছো প্লিজ আমার পাশে থাকো, আমিও পাশে থাকবো। আজকে তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। এই চ্যালেঞ্জ ভিডিওটা আগেও তোমাদের সামনে শেয়ার করেছি, আমি অনেক রেসপন্স পেয়েছি। চ্যালেঞ্জ ভিডিওটার নাম কি জানো? কাপ চ্যালেঞ্জ ভিডিও। তাহলে চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা তো জানোই কাপ চ্যালেঞ্জ ভিডিওটা বহুত কষ্টের, খুব কাশিয়ে দিতে হয়। প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো এই চ্যালেঞ্জ ভিডিওটা। তাহলে চলো দেখতে থাকো। কাশতে কাশতে পেটে ব্যথা চালু হয়ে যাচ্ছে। কিন্তু তোমরা যদি এই চ্যালেঞ্জ ভিডিওটা যদি তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো, সাপোর্ট করো, আমি আগামী দিনে আরও চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারি এইভাবেই। আর তোমাদের সামনে নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। চলো এই কাপ চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করতে ভুলবে না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর সবসময় হাসি খুশি থাকবে। তাহলে আজকের মতন টাটা, আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে।